একদিন সকালে এক টিয়া পাখি বাজারে উড়ে গেল। হঠাৎ সে একটা বড় লাল লঙ্কা দেখে সেটা ঠোঁটে নিয়ে উড়ে পালালো। একজন মানুষ সেটা দেখে রাগে পেছন পেছন দৌড়াতে লাগল। এই, আমার লঙ্কা ফেরত দে! শেষমেশ সে টিয়াটাকে ধরে ফেলল, ঝাল লঙ্কাটা নিয়ে নিল আর টিয়াটাকে এক পাশে সরিয়ে দিল। ঠিক তখনই আরেকজন দয়ালু মানুষ এসে টিয়াটার দিকে তাকিয়ে হাসল। এই ছোট্টটাকে কষ্ট দিও না। সে টিয়াটাকে কোলে নিল, লঙ্কাটা ফিরিয়ে দিল আর বলল, তুই খারাপ কিছু করিসনি, শুধু একটু কৌতূহলী ছিলি। টিয়া খুশিতে ডানা মেলে উড়ে গেল আকাশে।